আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দিস ইজ নুসরাত নোভা ফ্রম নোভাস লার্নিং ভিউ চ্যানেল। ওয়েলকাম টু অ্যানাদার নিউ ভিডিও। আজকের ভিডিওতে পোয়েট্রি থেকে একটা গুরুত্বপূর্ণ ব্রড কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হচ্ছে কমেন্ট অন কিটস ট্রিটমেন্ট অফ নেচার ইন টু অটাম, অর্থাৎ জন কিটসের নেচার সম্পর্কে যে মনোভাব ছিল সেটা তিনি কিভাবে টু অটাম কবিতায় তুলে ধরেছেন সেটা নিয়ে আজকের প্রশ্নে আমরা বিস্তারিত আলোচনা করব। টু অটাম ইজ এ পোয়েম বাই ইংলিশ রোমান্টিক পোয়েট জন কিটস, অর্থাৎ টু অটাম ছিল ইংলিশ রোমান্টিক পোয়েট জন কিটসের একটা লেখা কবিতা, হুইচ ওয়াজ পাবলিশড ইন 1820 ইন এ ভলিউম অফ কিটস পোয়েট্রি দ্যাট ইনক্লুডেড লামিয়া অ্যান্ড দ্য ইভ অফ অ্যাস্টিয়েন্স। অর্থাৎ সেটা হচ্ছে 1820 সালে প্রকাশ করা এবং তার যে ভলিউম লামিয়া অ্যান্ড দ্য ইভ অফ অ্যাস্টিয়েন্স সেখানে হচ্ছে তিনি এটা কী করেন, প্রকাশ করেন। His sensuousness, narrative capability, sense of beauty, and use of imagery made him one of the major poets of English literature. অর্থাৎ তার এইসব গুণাবলীর কারণে ইংলিশ লিটারেচারে তাকে হচ্ছে একজন বেস্ট কবি হিসেবে তুলে ধরা হয় বা হচ্ছে একজন বেস্ট কবি তিনি হিসাবে আছেন। He uses those word pictures that help the readers to understand the beauty of nature's sights and sounds which appeal to the sense of taste, sight and sound. অর্থাৎ এখানে বলা হচ্ছে তার যে সেন্সুয়াসনেসটা, অর্থাৎ তার যে টেস্ট, সাইট অ্যান্ড সাউন্ড, এই ব্যাপারে যে তার কতটা স্ট্রংনেস আছে সেটা হচ্ছে তিনি খুব সুন্দরভাবে প্রকৃতির বর্ণনা দিতে গিয়ে হচ্ছে রিডার্সের সামনে প্রমাণ দেন। অর্থাৎ আমরা দেখব টু অটাম কবিতার তিনি হচ্ছে বিভিন্নভাবে এই তার যে সেন্সুয়াসনেস সেটাকে তিনি ব্যবহার করেন। In the three stanzas of Two Autumn, Keats presents three different sets of image appealing to three different senses. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে টু অটামকে মূলত তিনি তিনটা ডিফারেন্ট স্ট্যান্জাতে তিনি ভাগ করেন এবং ডিফারেন্টভাবে তার যে সেন্সুয়াসনেস বা তার যে স্ট্রংনেস এই জিনিসটাকে তিনি হচ্ছে সুন্দরভাবে তুলে ধরেন। টু অটাম দাস ভেরি স্ট্রংলি রিফ্লেক্টস কিটস সেন্সুয়াসনেস। তাই বলা যায় যে টু অটাম হচ্ছে কিটসের যে সেন্সুয়াসনেস আছে সেই জিনিসটাকে খুব স্ট্রংলি রিফ্লেক্ট করে। সেন্সুয়াসনেস বলতে মূলত এখানে বোঝানো হয় আমাদের যেই টেস্ট, সাইট বা সাউন্ড বা হিয়ারিং, এই যে আমাদের যে ক্যাপাবিলিটি, পাঁচটা যে আমাদের ক্যাপাবিলিটি আছে সেটাকে মূলত বলা হয় সেন্সুয়াসনেস। আমরা বিস্তারিত প্রশ্নের মধ্যে আমরা সেন্সুয়াসনেস সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবো। দ্য ফার্স্ট স্ট্যাঞ্জা অফ টু অটাম মেইনলি অ্যাপিলস টু দ্য সেন্স অফ টেস্ট। তাহলে বলা হচ্ছে প্রথম স্ট্যাঞ্জাতে মূলত প্রমাণ হয় কি জন কিটসের যে সেন্সুয়াসনেসের মধ্যে যে প্রথমটি সেটা হচ্ছে সেন্স অফ টেস্ট। টেস্টের ব্যাপারটা খুব সুন্দরভাবে তিনি এখানে ক্ল্যারিফাই করেন। দ্য পোয়েম ওপেন্স উইথ এ রিচ পিকচার অফ অটাম ইন দ্য মাইন্ড। তিনি মূলত একটা সুন্দর পিকচার দেওয়ার মাধ্যমে তার সেন্সুয়াসনেসের প্রমাণ দেন। সিজন অফ মিস্ট অ্যান্ড মেলো ফ্রুটফুলনেস ক্লোজ বোজম ফ্রেন্ড অফ দ্য মেজারিং সান। এখানে মূলত বলা হচ্ছে যে তিনি যে সেন্স অফ টেস্টের কথা এখানে বলা হচ্ছে সেটা কেন বলা হচ্ছে টেস্ট, কারণ প্রথম স্টেজে দেখা যায় যে কি জন কিটস হচ্ছে শুধুমাত্র ফলের যে পরিপক্কতা এই জিনিসটারই বর্ণনা দেন, কীভাবে ফল পরিপক্ক হয়, কোন কোন ফলগুলো পরিপক্ক হয়, কীভাবে সেগুলোকে হারভেস্ট করা হয়, কালেক্ট করা হয়, সেই জিনিসগুলো তিনি বর্ণনা দেন। হেয়ার অটাম ইজ এ সিজন অফ মেলো ফ্রুটফুলনেস। অর্থাৎ এখানে বলা হয় যে অটামটা মূলত প্রথম স্টেঞ্জাতে জন কিটস বলেন যে অটামটা হচ্ছে পরিপক্ক একটা সিজন বা ফল পরিপক্কতার একটা সিজন। দ্য ভাইন্স লেডেন উইথ দ্য ক্লাস্টার্স অফ দ্য ডার্স রোড কান্ট্রি হাউজেস দ্য জুসি গ্রেপস আপিল টু দ্য সেন্স অফ টেস্ট অফ দ্য রিডার্স। মূলত বিভিন্নভাবে এখানে জন কিটস হচ্ছে রিডার্সের সামনে তার যে সেন্স অফ টেস্ট সেই জিনিসটা তুলে ধরেন। সিমিলারলি দ্য আপিলস, দ্য গোর্ড, দ্য হেজেলনাটস অ্যান্ড হানি ব্রিং ওয়াটার টু দ্য মাউথস অফ দ্য রিডার্স। তিনি যখন সুন্দরভাবে বর্ণনা করেন, অ্যাপেলসের কথা বলেন, গোর্ডের কথা বলেন, গোর্ড মানে হচ্ছে লাউ জাতীয় এক ধরনের মিষ্টি ফল, হ্যাজেলনাটসের কথা বলেন, হানির কথা বলেন, তখন হচ্ছে কি হয় রিডার্সদের মুখ হচ্ছে অনেকটাই হচ্ছে কি এই জিনিসগুলোর প্রতি আকৃষ্ট হয়। তার মানে তিনি এত সুন্দরভাবে তার টেস্টের কথা বর্ণনা করছেন। Though these images at first appeal to the sense of sight, they ultimately appeal to the sense of taste. মূলত যখন এই ফলের বর্ণনা দেওয়া হচ্ছে, ফলের কথাগুলো তুলে ধরা হচ্ছে, তখন আপাত দৃষ্টিতে মনে হয় যেন এগুলো ফল দেখার কথা বলা হচ্ছে। আসলে তা নয়, এখানে মূলত এই যে ব্যাপারগুলো অর্থাৎ ফলের পরিপক্কতা, এখানে মূলত জন কিটসের টেস্টের কথা বলা হচ্ছে। অর্থাৎ তার সেন্সুয়াসনেসের যে একটা পার্ট সেটা হচ্ছে কি সেন্স অফ টেস্ট, সেটার কথা মূলত এখানে বলা হচ্ছে। তো এই জিনিসটা এখানে ক্লিয়ার করা হয়েছে। সেকেন্ড স্ট্যান্জাতে দেখা যায় যে কি অ্যাপেল টু দ্য সেন্স অফ সাইট। এখানে মূলত সাইটের কথাটাকে কি করা হচ্ছে, তুলে ধরা হচ্ছে। অর্থাৎ সেন্সুয়াসনেসের যে আরেকটা পার্ট সেন্স অফ সাইট সেটাকে মূলত তুলে ধরা হচ্ছে। কিটস পার্সনিফাইজ অটাম অ্যান্ড প্রেজেন্ট ইট অ্যাজ এ কান্ট্রি ওয়েমেন টু কনভে অ্যান
অ্যান আইডিয়া অ্যাবাউট অটামস অকুপেশন। মূলত কিটস হচ্ছে কি করেছে, অটামকে পার্সোনিফাই করেছে। এখন পার্সোনিফিকেশনটা কি? পার্সোনিফিকেশন হচ্ছে কোনো বস্তু বা কোনো থিঙ্ক এমন কিছুকে মানবিক একটা রূপ দিবে। এখানে মূলত কিটস বলছে যে অটাম হচ্ছে কোনো গডেসের মতো, গডেস মানে হচ্ছে দেবী বা হচ্ছে কোনো কান্ট্রি ওমেনের মতো। কেমন? সেটা হচ্ছে অটাম ইন দ্য শেপ অফ এ উইমেন ইন সিন অন এ গ্রানারি ফ্লোর সিটিং কেয়ারলেসলি উইথ হার হোয়াইল হার ডিসঅর্ডার্ড হেয়ার ইজ সফট লিফটেড বাই দ্য উইনুইং ওয়াইন্ড। অর্থাৎ এখানে বলা হচ্ছে যখন একটা কান্ট্রি ওমেন যেখানে ফসল কাটা হয় সেখানে যখন বসে থাকে তখন হচ্ছে তার চুলগুলো এলোমেলো থাকে, এমন একটা পরিস্থিতিতে এমন একটা পরিস্থিতি বর্ণনা করেছেন মূলত বা পার্সোনিফাই করেছেন মূলত অটামকে দিয়ে। এবং বলেন সামটাইমস শি ইজ ফাউন্ড ইন ডিপ স্লিপ অন এ হাফ রিপড ক্রপল্যান্ড। অর্থাৎ এখানে বলা হচ্ছে যখন এই এলোমেলো শস্যর ক্ষেত মাঝে দেখা যায় মাঝে মাঝে হাফ কাটা বা শস্য যখন হাফ কাটা হয় সেই সময় হচ্ছে কি হয়, সেই ওমেন কি হয়, ঘুমিয়ে পড়ে বা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, এমন একটা বর্ণনা মূলত দিয়েছেন তিনি সেকেন্ড স্ট্যাঞ্জাতে। তো এই যেটা মূলত একটা দৃশ্যর বর্ণনা দিয়েছেন, তো তাহলে এখানে আমরা প্রমাণ পাই যে জন কিটসের সেন্সুয়াসনেসের সেন্স অফ সাইটটার। At some other time, she is found to wade across a hilly brook, taking the load of a gleaner on her head. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যে শস্যগুলো আছে সেগুলোকে মাথায় বোঝাই করে তিনি কি করেন, হিল অর্থাৎ পাহাড়ের পাশ দিয়ে হচ্ছে যে ফেরিঘাটগুলো আছে ফেরিগুলো আছে সেগুলোকে তিনি পার করেন। অর্থাৎ এখানে একটা সিনের বর্ণনা দিচ্ছেন। কেন সিনের বর্ণনা দিচ্ছেন? কারণ তিনি হচ্ছে মূলত তার সেন্সুয়াসনেসের স্ট্রং সেন্সুয়াসনেসের প্রমাণ দিচ্ছেন। শি ইজ অলসো ফাউন্ড টু ওয়ার্ক পেশেন্টলি উইথ হার সাইডার প্রেস টু কালেক্ট জুস ফ্রম দ্য ফ্রুইট। যখন আপেল থেকে তিনি জুস কালেক্ট করছেন খুবই কেয়ারফুলি কালেক্ট করছেন। দাজ অটাম হ্যাজ সিভারাল অকুপেশন দ্যাট ক্যান বি সিন উইথ আওয়ার আইস। বলা হচ্ছে এই যে অটামের যে একটা সুন্দর যে কার্যকলাপ আছে সেটাকে খুব সুন্দরভাবে আমাদের সামনে জন কিটস প্রেজেন্ট করেছেন। ইন আদার ওয়ার্ডস অটাম ইজ ও উইমেন হু অ্যাপিলস টু আওয়ার সেন্স অফ সাইট ভেরি ভিভিডলি। তাহলে বলা হয় যে অটামকে এখানে ওমেনের মাধ্যমে প্রেজেন্ট করা হচ্ছে এবং যার মাধ্যমে আমাদের যে সেন্সুয়াসনেসটা বা সেন্স অফ সাইটটা সেটাও আমরা খুব সুন্দরভাবে প্রকাশ করতে পেরেছি বা সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। রিডার্সদের পাশাপাশি জন কিটসের সেন্সুয়াসনেসের স্ট্রংনেসটাও প্রকাশ পেয়েছে। দ্য থার্ড স্ট্যাঞ্জা ডিলস উইথ দ্য সেন্স অফ হিয়ারিং। এখন এখানে বলা হচ্ছে যে প্রথম স্ট্যাঞ্জা আমরা দেখতে পেলাম যে টেস্টের কথা বলা হচ্ছে, সেকেন্ড স্ট্যাঞ্জা হচ্ছে সাইটের কথা বলা হচ্ছে, এখন থার্ড স্ট্যাঞ্জাতে এসে তিনি হচ্ছে হিয়ারিংকে এখানে মূলত প্রমাণ দেন, অর্থাৎ তার সেন্সুয়াসনেসের সেন্স অফ যে হিয়ারিং সেটাকে তিনি প্রমাণ দেন। এখানে একটা কোটেশন ইউজ করা হয়েছে, হোয়ার আর দ্য সংস অফ স্প্রিং হোয়ার আর দে থিঙ্ক নট ফর দেম দাও হাস দে মিউজিক টু। এখানে মূলত বলা হচ্ছে যে স্প্রিং সিজনের যেমন একটা নিজস্ব সুর আছে, টোন আছে, ঠিক তেমনই অটাম সিজনের নিজস্ব টোন আছে। তবে সেই টোনটা কেমন, সেটা হচ্ছে এই সিজনে যেই বার্ডস অ্যানিমেলস ইনসেক্টস আছে বা যে মানুষ আছে তাদের যে অ্যাক্টিভিটিস সেগুলোর যে একটা সাউন্ড সেগুলোই হচ্ছে কি, সেটাই হচ্ছে কি এই অটাম সিজনের নিজস্ব একটা মিউজিক বা টোন। In describing autumn, the poet alludes to the season of spring. Autumn does not have the song of spring, but she has her own music. তার নিজস্ব মিউজিক আছে, সেগুলো কি? There is the willful cheer of small nurse which directly appeals to our sense of hearing. অর্থাৎ বিভিন্নভাবে শস্যক্ষেত্রের বিভিন্ন যেই সাউন্ডগুলো বাতাসে যে দোল খায় শস্যক্ষেত্র সেগুলোর যেই সাউন্ড সেটা হচ্ছে আমাদের সেন্স অফ হিয়ারিংয়ের একটা প্রমাণ দেয়, পাশাপাশি জন কিটসেরও সেন্স অফ হিয়ারিংয়ের একটা প্রমাণ দেয়। Then there are lambs bleating, the song of the hedge crickets, the whistles of redbreast, the twittering of the swallows that appeal directly to the sense of hearing. অর্থাৎ বিভিন্ন পশু বা হচ্ছে যেই ঝিরি পোকা বা হচ্ছে ল্যাম্প এদেরই বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে যে সাউন্ড তৈরি হয় সেটাকে মূলত এখানে অটামের নিজস্ব একটা সুর বলে কবি প্রমাণ দেন বা তুলে ধরেন। In the light of the above discussion, we can say that in his ode to autumn, Keats delightfully describes the beautiful sights, sounds and smell of nature. তিনি খুব সুন্দরভাবে প্রকৃতির যে একটা সাইট সাউন্ডস বা হচ্ছে টেস্ট আছে সেগুলোকে তিনি খুব সুন্দরভাবে বর্ণনা দেন, পাশাপাশি তার সেন্সুয়াসনেসের যে স্ট্রংনেস সেটাকে তিনি বর্ণনা দেন। Keats describe the richness and wealth of nature during the time of autumn in such a way that it proved the strength of his sensuous imagination. তার যে একটা স্ট্রং ইমাজিনেশন বা তার যে একটা ইমাজিনারি পাওয়ার আছে সেটাকেও তিনি এই
টু অটাম কবিতার মাধ্যমে সুন্দরভাবে প্রেজেন্ট করেন। টু অটামকে তিনি তিনটে স্ট্যান্জায় বিভক্ত করেন এবং তিনটা স্ট্যান্জায় আলাদা আলাদাভাবে তার সেন্সুয়াসনেসের কথা তিনি কী করেন, সেন্সুয়াসনেসের প্রমাণ রিডার্সের সামনে তুলে ধরেন বা প্রমাণ দেন। ইন দিস ওর উই ফাইন্ড কিটস অ্যাজ এ গ্রেট লাভার অফ নেচার। তাহলে আমরা এই এত সব আলোচনার মাধ্যমে আমরা এটা বলতে পারি যে কিটস হচ্ছে একজন প্রকৃতিপ্রেমী ছিলেন এবং প্রকৃতির প্রতি তার একটা স্ট্রং সেন্সুয়াসনেস ছিল। তো আজকের ভিডিওটি এতটুকুই, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। ধন্যবাদ সবাইকে।